ढुमकी तुम्हारा भावो कथा ढुमकी रखलो हाँ रेखे बंधुरा प्रथम ढुमकी कथा रेखे तो तुम्हारा पूरा वीडियो देखो आशा कर बुझते तो कल के ढुमकर ढुमकर खुबी शरीर खराब तुम्हारा एक प्रे करो ठाकुर का प्रे कर सुस्थ हो जाए तो देखले तो बंधुरा ढुमकी क्योंकि अनेक सुस्थ हो गए अनेक सुस्थ कल के वॉइस ओवर दीदी दीदी काज छो मैं शूट कर सीन गुलो देखा चलो से खुबी असुस्थ क्योंकि बोझा जा आज के से तुलन अनेक सुस्थ तुम्हारा देखे अने वीडियो तब अनेक दीदी भाई कमेंट्स करते वीडियो ना देखी वाच टाइम ना दी तो देखो दीदी भाई तुम्हारे क्षमा चाहिए एकटाई कारण ढुमकर से दिन की ढुमकी के वाच टाइम देव ना ढुमकी के लिए बोलो ना जेदी देखो ढुमकर वीडियोर मध्य भूल नहीं वीडियोर मध्य भूल खुजे पाए तो अवश्य बंधुदेर सामने आनबो और एखन एकटा कि जिनिस हये गेछे जानो तो ढुमकिर वीडियो ना बेशिक्षण देखते हय ना एक बार देखले ढुमकी के बुझे जाए ढुमकी जिनिसटार मध्य कि बोलते चाइछे कि देखाते चाइछे सेई कारणे वाच टाइमटा अतटाओ आर आमरा एखन दिई ना तबे हाँ देखी देखा एक बार अंतत पुरो देखी सेई वाच टाइमटाओ पाई किन्तु आगे जेभावे देखतम दो तीन बार करे सेईभावे किन्तु आर देखी ना और वाच टाइम बोलछो बंधुरा आमरा नय किछु जन ताके निये वीडियो करछि आदार्स देखबे तार माने भिउयार्स बा वाच टाइम एमनी कमे गेछे कारण कि बड़मा जत दिन छिलो तार टाइटले सब समय जखन बड़मा थाकतो तार भिउ किन्तु अनेक बाड़तो किन्तु एखन बड़माओ नेई आर मौके निये बलार मतो परिस्थितिओ नेई सेई जायगाय किन्तु तार वाच टाइमे बोलो भिउ बोलो अनेकटाइ कमे गेछे तो एबार आसि आसल प्रसंगे ढुमकिर प्रचंड शरीर असुस्थ सेई कारणे से कल के वॉइस ओवर दीते दीते किन्तु कष्ट पाच्छिलो तबुओ किन्तु वीडियो अपलोड करेछे चिंता करो पयसार नेशा कतटा शरीर असुस्थ मेयेके खाबार दीते पाच्छे ना बर रान्ना करलो बर रान्ना करे बउके खेते दिल तार सत्त्वेओ किन्तु से वीडियो अपलोड करते पारलो एबं आजके जे वीडियोटा दियेछे ताते किन्तु घुम थेके उठेछे दुपुर बारोटार समय ओ बोलल अनेकटा लेट करे उठेछे आजके सकाले ओटाके लेट बोले ना ढुमकी ओटाके बोले दुपुर बेला बारोटा बेजे जाए मन हम दुपुर बेला और एक गृहस्थ बाड़ी बऊ जत तो ही शरीर खराब हक बारोटार समय घूमते उठबे ठीक मानते ना सारा रात जेगे कि करेछो बारोटार समय घूमते उठले किन्तु यथारीति तुम्हार शरीर देखे तुम जथेष्ट फिट तुम्हें जथेष्ट फिट तुम्हें जेटा बोले ना मैं ढुमकी जेटा बोलो और ना कि खूब शरीर असुस्थ आमी तो बोलबो आगे दिन और शरीर सत्यि खूब असुस्थ छिलो और वीडियो देखे बोझा गया है और गला शुने बोझा गया है किन्तु आज के और शरीर किन्तु जथेष्ट मैं जथेष्ट सुस्थ आछे जथेष्ट सुस्थ तो बोलो दुपुर मैं सकाले उठते देरी हो गए बारोटार समय उठे और रान्ना चापिए साढ़े तीनटे दुपुर बारोटार समय एक मैं गृहस्थ बाड़ी बऊ उठल देखो मानसी शरीर खराब है देरी करे उठे किन्तु देरी करे उठले बारोटा किन्तु करी ना और जे असुस्थ एटा किन्तु मिथ्ये बोलो जथेष्ट सुस्थ हो गेछे ओ किन्तु सुस्थ हो गेछे तो जैक बारोटार समय घूमते उठे रान्ना करलो एक मोरला माछेर कि आलू दिए तरकारी करछे सेटा देखालो ना तारपर बड़ीर एकटा जोटा कि तैरी करलो किछुई बुझते पारलाम ना माने कि मसला दिल कि खाली देखलाम अनेकटा तेल दिए दिएछे माने अनेकटा तेल प्रचंड तेल दिए देखलाम अनेकटा पियाज माने पियाज और तेलटा देखते पेलाम जेटुकुनि देखालो अतटा रिच खावा हयतो उचित नय तो सब समय आमि ढुमकिके देखेछि अतटा अतटा रिच दिए किन्तु रान्ना करे तेल मसला दिए तो तारपर से बड़ीगुलोके निये हैनतान करे एकटा घंटा पाके फेलो दिए बोलछे बड़ीर भर्ता करलाम कार काछे देखेछे जाहोक बड़ीर भर्ता करलो निजेई आबार पोरे सेटाके टेस्ट करे बोलो जे खूब एकटा नाकि भालो खेते हयनि तार भालो लागेनि तो चिंता करो निजे खे निजे रान्ना की बाजे बोले से रान्नाटा कतटा भालो होयेछे एकबार माने भावो बंधुरा तो जाहोक एटा कोनो भूल नय रान्ना करेछे माने खराब होयेछे खेते एटा कोनो भूल नय परेर बार ठीक होये जाबे तो आमार कथा होलो एकटाई दुपुर बारोटार समय उठे तुमी तो बोले दुपुर बारोटार समय उठेछो साढ़े तीनटे समय रान्ना चापाले ताहले बारोटा थेके साढ़े तीनटे अब्दि तुमी की करछिले तुम निश्चय घर पोछनी जामा कपड़ो काछुनी ताहले एतटा टाइम की करछिले जे सारा सकालटा पार हो गेल तुम दुपुर तीनटेर समय रान्ना करते गेले माने बिकाल हो जाबे जेखाने एकटा मानुषेर खावा दावा करे दुपुरे दुपुरे भात घुम हो जावार पर बिकाल बेला सबाई घुरते बेरोय सेई टाइमे तुमी रान्ना करते गेले माने सेई समय ढुमकी रान्ना करते गेल चिंता करो ताहले सकाल बेला यथारीति आगे दिनेर बासी भात तरकारी समस्त किछु खेयेछे खावार पर दुपुर बेला गिये रान्ना करलो तो मोरला माछेर तरकारी बड़ीर एकटा तरकारी सबाई मिले खावा दावा करलो तारपर मेयेर काछे गिये बसलो मेये माने सशीम नाकि बाड़ीते जाबे तो केन बोललाम आमार कथा रेखेछे आमि किन्तु कालकेई एकटा भिडियो करे बोलेछि जे सशीमके जे एखन आर काकुके एकबारो देखते दिते इच्छा करछे ना काकुरके एकबार कि फोन करे खबर नेওয়া হয়েছে কাকু কেমন আছে না আছে সে কিন্তু বুঝতে পেরেছে যে এই সময় যদি আমরা একবার না যাই বা ফোন ফোনে করে আর কি ভিডিওতে দেখাতে পারবো কিন্তু না একবার যদি সে যায়
সেটা যদি ভিডিও করে একটু হলেও আমাদের সাথে শেয়ার করতে পারে, সে কিন্তু আবারও আগে আগের মতো একটু ভালো হতে পারে, আগের মতো ভালো হতে পারে। যেভাবে এখানে থেকে থেকে মোয়ের নামে নানারকম মিথ্যে কথা বলে বলে সে উপরে উঠছিল আস্তে আস্তে, সেটা যাতে আবারও করতে পারে। তো বলা যাচ্ছে না এবারে যে যাচ্ছে, এবারেও গিয়ে আমাদের বড় মার কানে কিছু ফুসমন্তর দিয়ে আবারও বড় মার মাথাটাকে অন্যদিকে ঘুরিয়ে আবারও নিয়ে আসার প্ল্যান করতে পারে। তো এই জিনিসগুলো কিন্তু সম্পূর্ণ বড় মার উপর নির্ভরশীল, যে বড় মাকে ডিসিশন নেবে সম্পূর্ণ বড় মার উপর। তো যাই হোক, আর ঢুমকি কি বললো, বাড়িতে যাচ্ছে কি কিছু কাগজপত্র আনতে। তো ঢুমকি সসীম তো আগাগোড়ায় থাকতো এখানে, সসীম তো তোর মানে কলকাতায় বা তোর সাথে থাকতো অনেকদিন যাবত, কি এমন কাগজপত্র বাড়িতে রয়ে গেল, ওটা কি অরিজিনাল কাগজপত্র নিতে গেল, নাকি আমরা যে ভিডিওটা করে বলেছি সেই কথার পরিপ্রেক্ষিতে একবার গেল কাকুকে দেখা করতে। এবং সেটা আমি জানি তুই ভিডিও করে অবশ্যই আমাদেরকে দেখাবি যে কাকুকে দেখতে গেছে, এটা সসীম অবশ্যই ভিডিও করবে, খুব ভালো মতোই বুঝতে পারছি। তো যখন সসীম নাকি ওখানে যাবে, মেয়ে তো সত্যিই কান্নাকাটি করবে বাবা যাচ্ছে বলে কথা, তো একদিকে যখন দেখছিলাম যে সসীম তার মেয়েকে বোঝাচ্ছে যে না আমি চলে আসবো হ্যান ত্যান বা কে নিতে আসবে এরকম একটা কিছু বলছিল, সেই জায়গায় ঢুমকি তার মেয়েকে কিন্তু যথারীতি রাগাচ্ছিল, এই ওই করে এই ওই বলে কিন্তু রাগাচ্ছিল। তো আমি ভাবলাম যে মা হয়ে মেয়েকে কেন রাগাচ্ছ, একে তো বাচ্চা মেয়েটা কষ্ট পাচ্ছে, বাবা যাচ্ছে ওকে না নিয়ে, সেই জায়গায় মায়ের কি ওই জায়গাটা রক চটানো উচিত ছিল মেয়েকে। তো যাই হোক, সেটা মা মেয়ের মধ্যে একটা হয়েছে হয়তো আনন্দের সময়। তারপর যে জিনিসটা দেখলাম বা শুনলাম, সসীম বলছে পয়সা দাও, ঢুমকি বলছে পয়সা কোথায় পাবো, তোমরা একটু দেখবে ভিডিওটা, সসীম বলছে পয়সা দাও, ঢুমকি বলছে পয়সা কোথায় পাবো। তো সসীম সমস্ত পয়সা করির দায়িত্ব কি বইয়ের ঘাড়ে ছেড়ে দিয়েছো, সেই কারণেই বুঝি মায়ের উপর কোনো দায়িত্ব কর্তব্য পালন করতে পারো না, সেই কারণেই তোমরা ওইখানটা একটু কথাটা শুনবে, ও কিন্তু বলছে পয়সা দাও, ঢুমকি বলছে যে পয়সা কোথায় পাবো, আমি পয়সা কি করে দেবো। তখন সসীম বলছে গরিবকে পয়সা দিলে কমে না, গরিবকে পয়সা দিলে কমে না। তো তখন ঢুমকি বলছে কে গরিব, তুমি গরিব, তো একদম ঠিক কথা সসীম, তুমি কি গরিব, তুমি গরিব না, তুমি অবশ্যই মানে স্ট্যান্ডার্ড বড় লোক তোমার যা চাকরি, কিন্তু তুমি হয়তো বাড়িতে গরিব, কারণ কি তুমি তোমার সমস্ত পয়সা কড়িটা তো এনে বউকে বউকে দিয়ে দাও, আর কোথাও যেতে গেলে সেই সময় কিন্তু বউয়ের হাত থেকে পয়সা চেয়ে নিয়ে তারপর তোমাকে যেতে হয়। এই কারণেই বন্ধুরা জানো তো সসীম বাইরে বেরিয়ে কিন্তু মায়ের জন্য কোনো রকম কোনো খাবার আনতে পারতো না, যেটুকুনি যা খরচাপাতি করতো সেটুকু কিন্তু বউয়ের জন্য, বউয়ের বাপের বাড়ি থেকে লোক এলে বউকে নিয়ে যখন বেরোলো তখন কিন্তু খরচা করতে পারতো, মানে অন্যদিকে যখন মায়ের জন্য কিছু নেওয়ার চিন্তা ভাবনা করতো তখন কিন্তু সে প্রচন্ড মাথায় হাত পড়ে যেত। মনে আছে দুদিন আগে একটা মানে চাদর কিনে বলেছিল যে আমার আমার কিন্তু ওই জ্যাকেটটা 3 বছর না 4-5-6 বছর হয়ে গেছে, তোমার জন্য দেখো চাদর চলে এলো, ছেলেও কিন্তু মাকে এই কথাটা শুনিয়েছিল। মানে কি ওই যে চাদরটা কিনেছিল সেটাও কিন্তু সসীম ঢুমকির কাছ থেকে মানে পয়সা চেয়ে নিয়ে। তাহলে বলতো বন্ধুরা ইনকামটা তো করছে সসীম, ঢুমকি করছে ওয়াইটি থেকে অনেকটা করছে, তো যাক মেন ইনকাম করছে তো সসীম, সেই জায়গায় সসীম ঢুমকির কাছ থেকে পয়সা চাইছে, মানে আর কত কিছু এর ভিডিওর মধ্যে দেখবো সত্যি বাবা জানি না। তো যাই হোক, তারপর দেখলাম সসীম যথারীতি চলে গেল, এবং তারপর যেতে না যেতেই ড্যাং ড্যাং করে শরীর কোথা থেকে সুস্থ হয়ে গেল, সে যথারীতি চলে গেল মেয়েকে নিয়ে ভর সন্ধ্যেবেলা বাইরে খাওয়া দাওয়া করতে। তো এক বলতো বন্ধুরা, যে মেয়েটার শরীর খারাপ দুপুর 12টার সময় ঘুম থেকে ওঠে, রান্না করে খাওয়া দাওয়া করতে করতে বিকেল প্রায় 4-5টা বেজে গেল, 3:30টার সময় যদি রান্না চাপায় তাহলে রান্না করতে মিনিমাম আমি কমসে কম ধরছি 4:30 তো বাজবে, এবং খেতে দিতে 5টা বেজে গেল। তো 5টার সময় যে মানুষটা খেলো তার বর বাড়ি থেকে বেরোতে না বেরোতে আবার সে চলে গেল কোথায়, মেয়েকে নিয়ে খাওয়া দাওয়া করতে। তার তো শরীর অসুস্থ, তার জ্বর সর্দি গলায় ব্যথা কাশি অনেক কিছু হচ্ছে, তাহলে সন্ধ্যেবেলায় সে কিভাবে মেয়েটাকে নিয়ে বাইরে বেরোলো একবার চিন্তা করো তো বন্ধুরা। যার শরীর সত্যি অসুস্থ হবে সে কি বর চলে যাচ্ছে, এবার সেই সুযোগে মেয়েকে নিয়ে একটুখানি খাওয়া দাওয়াটা করে আসি। দুদিন আগে শাশুড়ি থাকতো তাতেও একটা প্রবলেম হতো, এখন আবার সোনায় সোহাগা, বর দুদিনের জন্য বাড়িতে চলে যাচ্ছে, সেই জায়গায় তো একটু ভালো মন্দ খেয়ে আসতে হবে, আর বাচ্চা মেয়ে, মেয়েকে দুটো খাবার কিনে দিয়ে বলে দিলি মেয়ে সমস্ত কিছু ভুলে যাবে। তো যে মেয়েটার শরীর অসুস্থ দুপুরবেলা উঠলো, দুপুর 12টার সময় ঘুম থেকে মানে উঠলোই 12টা, তারপর কিছুই কাজকর্ম দেখালো না, অথচ বলছে সে 3:30টার সময় রান্না চাপাচ্ছে, সেই মেয়েটা কিভাবে সন্ধ্যেবেলায় মানে খাবার খেতে যেতে পারে। এবং সেখানে গিয়ে যথারীতি দেখা গেল কেক খেলো এবং বার্গার খেলো, কেক বার্গারটা দেখলাম খেলো, এছাড়া আরও কি খেয়েছে না খেয়েছে সেটা কিন্তু সে আর ভিডিও করে দেখাবেও না, আর এটা আমি খুব ভালো করেই বুঝে গেছি, ও এমন কিছু জিনিস দেখাবে না যেটা নিয়ে আমরা কিছু তাকে বলতে পারি। তারপর যথারীতি বাড়িতে এলো এবং সেই রুটিন, ভাত গরম করলো এবং একটুখানি দেখলে এই যে বাটিটায় তরকারি রাখা ছিল দুপুরবেলার তরকারিটা,
একটা জায়গায় রাখা ছিল সেখান থেকে এক হাতা মতো নিয়ে কিন্তু একটু গরম করে খেয়ে নিল। তার মানে কি, এই তরকারিটা কিন্তু পরের দিন সকালবেলা আবার চালাবে, পরের দিন সকালবেলা আবার চালাবে, সসীমও নেই, একটা তরকারি দিয়ে দু তিন দিন এখন অনায়াসে চালিয়ে নেবে। তো আমার একটা কথা বলতে খুব ইচ্ছে করছে, মেয়েটার আগে দিন পেটে লাগছিল, বমি করছিল, সেই জায়গায় আমরা যে এত ভিডিও করে বলছি তার কি কানে যায় না? এবং ঢুমকির বাপের বাড়ির লোক নিশ্চয়ই আমাদের এই ভিডিওগুলো দেখে, তাদের কি মনে হয় না সত্যি হয়তো ঢুমকির মেয়েকে বাসি খাবারটা খাওয়ানো উচিত নয়? কিন্তু না, সেই জায়গায় আমি ঢুমকির কোন রকম কোন মানে স্বভাব দেখছি না যে পাল্টেছে, অন্তত কিছু পাল্টাক না পাল্টাক একটা জিনিস চাই, এই বাসি খাবার জিনিসটা খাওয়ার যে একটা তাদের মধ্যে একটা রেওয়াজ আছে এই জিনিসটা যেন সে পাল্টে ফেলে। কারণ কি, মেয়েটার শরীর একবার অসুস্থ হয়ে গেলে কিন্তু আর কোনো মতেই সুস্থ করতে পারবে না। তো একটা জিনিস আমি তোমাদের সামনে বলতে চাইলাম, এই ভিডিওর মধ্যে বেশি কিছু আমি বললাম না, যে যে মানুষটা শরীর অসুস্থ বলে 12টার সময় ঘুম থেকে গেলো, সেই মানুষটা দুপুর মানে সন্ধ্যে 7-8টার সময় কিভাবে মেয়ের হাত ধরে বাইরে খেতে যেতে পারলো? অপরদিকে আমি মোদিত ভাইকে দেখেছি, শরীর অসুস্থ মানে কিন্তু অসুস্থ শুধুমাত্র মুখে, কিন্তু কাজে কর্মে কোনো জায়গায় অসুস্থ নয়। যেমন টাইমে স্বামীকে রান্না করে দিয়েছে সেরকম টাইমেও কিন্তু মানে শাশুড়ি কাকা শ্বশুর সময় সবাইকে খেতে দিয়েছে, এত শরীর অসুস্থ থাকার মধ্যে দিয়েও। এটাই হচ্ছে একটা আসল মানে বউয়ের দায়িত্ব, যাকে বলে দায়িত্ব, যে আমার শরীর অসুস্থ ঠিক আছে উঠতে পারিনি, আমি বলছি না যে তাকে উঠে কাজ করতে হবে, কিন্তু যে মানুষটা সন্ধ্যেবেলায় ঘুরতে যেতে পারলো সে মানুষটা দুপুর 12টার সময় কেন ঘুমতে করলো? মিনিমাম 10টার সময় উঠতে পারতো, 10টার সময় উঠে ঘরের বাসি কাজকর্ম সেরে 12টার মধ্যে রান্না বসালে যথারীতি 2টোর মধ্যে খাওয়া যেত, কিন্তু না, দুপুর 12টার সময় ঘুমতে করলো মানে কি সকালবেলা আগের দিনের বাসি ভাতগুলো কিন্তু খেয়েছিল, খেয়ে ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠে আবার দুপুরে রান্নাটা চাপিয়েছিল দুপুর 3:30 যাতে সেটা রাতেও খেতে পারে। মানে এর নিয়ম হচ্ছে পুরো উল্টো। তো তোমরা এই ভিডিওটার সাথে কে কে একমত হবে জানি না, কারণ কি অনেকেই কি বলবো অপছন্দ করতেও পারো। তো একটাই তোমাদের কাছ থেকে আমার জানার ইচ্ছা হচ্ছে, যে মেয়েটা সত্যি শরীর অসুস্থ হবে সেই মেয়েটা কি সত্যি সন্ধ্যাবেলা ঘুরতে যেতে পারবে? এটা তোমাদের কাছে আমার প্রশ্ন রইল, তাড়াতাড়ি কমেন্টস করে তোমরা জানাও, ঠিক আছে? তো চলো এই ভিডিওটাকে এখানেই এন্ড করছি, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে দেখাচ্ছি, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো।